আসসালামু আলাইকুম। আমি সুমন আহমেদ, MSA ব্লগে স্বাগতম। আমি গতকালকেই এই DJI Action 4 টা নিয়েছি। এটা অ্যাডভেঞ্চার কম্বোটা নিয়েছি। তো এটা আসলে আমি একটু চেক করতেছি যে এটার ভিডিও কোয়ালিটি, সাউন্ড কীরকম আরকি। আমি সাউন্ডের মাইকের জন্য ইউজ করতেছি হচ্ছে মাত্র ৳১১০০-১২০০ দামের একটা মাইক, যেটার নাম হচ্ছে Sunnylife টাইপ সি মাইক। আ আমি এর আগেও বেশ কয়েকটা ভাইকে দেখছি যে তারা এটার সাথে এই ধরনের মাইকটা ইউজ করতেছে এবং সাউন্ড কোয়ালিটি গুড এনাফ। তো আপনারা যারা এটা দেখবেন তারা বলবেন আরকি যে এটার সাউন্ড কোয়ালিটি কেমন। আর ভিডিও ফুটেজ বা ভিডিও কোয়ালিটি কেমন জানি না। দিস ইজ দ্য ফার্স্ট ব্লগ, লাইফের ফার্স্ট মোটো ব্লগ আমার। আমি এর আগে কখনোই মোটো ব্লগ করি নাই, যদিও অনেক ইচ্ছে ছিল। বাট আসলে সময় বলেন আর সেই সুযোগ বলেন হয় নাই। ফোন দিয়ে করার চেষ্টা করছি অনেকবার, কিন্তু হয়ে ওঠে নাই, আমি লাগাইও নাই। আমি এই হেলমেটের মাউন্টটা কিনছি বছরখানেক হবে, বাট ফরচুনেটলি বলেন আর আনফরচুনেটলি বলেন, আমি আজকে এই ফার্স্ট এই মাউন্টটা ইউজ করতেছি। এর আগে কখনোই আমি মাউন্ট লাগাইও নাই আমার ইয়াতে, হেলমেটে। যাই হোক, পুলিশ মামা দেখতেছে, আলহামদুলিল্লাহ। সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে ভিডিও ফুটেজ বা ভিডিও কোয়ালিটি কেমন, এটা আপনারা দেখবেন। ওরে বাপ রে বাপ, দেখেন অবস্থাটা, ভয়ানক অবস্থা। কি বের হওয়ার উদ্দেশ্য হচ্ছে বাইকে তেল নাই, তেল নিব। আর সেই সাথে চিন্তা করলাম যে ঠিক আছে, ক্যামেরাটা একটু লাগাই, দেখা যাক এটা কেমন পারফর্ম করে। যদিও আমি বাইক খুব বেশি চালাই না, আমার স্পিড 60 to 70, মানে 50 to 70 এর মধ্যে আমি রাখার চেষ্টা করি। হাই স্পিডে বাইক চালানো কখনোই উচিত না, হাইওয়ের ব্যাপার আলাদা, সেটা রোড ডিম্যান্ড। বাট আমি মনে করি যে শহরে বা যতটুকু পারতপক্ষে হাই স্পিডে বাইক চালানো একদমই উচিত না। ভাই মজা করে বিড়ি টানতেছে, হেলমেট নাই, হোয়াটএভার, এটা হইতেই পারে। করুক। যাই হোক, আমি এখন আছি 55 আর 57, বিলো 60। আমার সাউন্ড কোয়ালিটিটা কেমন একটু, এটা আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এবং এই স্পিডে বাইক চালাইলে ভিডিও ফুটেজটা কেমন থাকে, সেটার এরিয়া কেমন কাভার করে, ওয়াইড অ্যাঙ্গেলটা ঠিক আছে কি না, কালার রেজুলেশন বা আনুষঙ্গিক যে জিনিসগুলো ঠিক আছে কি না, বা যদি কোথাও কোনো খটকা থাকে সেটা বলবেন। আমার মনে হয় এটাতে আসলে অনেক সেটিংস আছে যেগুলো আমি এখনও জানি না বা বুঝি নাই, আমাকে একটু দেখতে হবে, কারণ আমি দেখার সুযোগ পাইনি। আমি গতকালকে কিনছি, ফুল চার্জ দিয়ে রাত্রে একটু সেট আপ করছি, করে ঘুম থেকে উঠে বের হয়ে গেছি, যদি এখনও বিকাল।